বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো বন্ধুরা, বরাবরের মতন চলে আসলাম মালয়েশিয়া ভাষা শেখার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিও থেকে শিখব কিভাবে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের নাম মালয় ভাষায় বলা হয়। তো বন্ধুরা, আমরা অনেকেই অনেক ভাষা জানি, কিন্তু এই ভাষাগুলো আসলে জানা হয় নাই। তো আজকের ভিডিও থেকে আমরা এই ভাষাগুলো জেনে নেব। আর আজকের ভিডিওটা লিখে পাঠিয়েছেন মোহাম্মদ মনিরুজ্জামান ভাই। মনিরুজ্জামান ভাইকে অসংখ্য ধন্যবাদ। মনিরুজ্জামান ভাই থাকে মালয়েশিয়াতে। তো বন্ধুরা, আরেকটা কথা না বললেই নয়, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন আর অল নোটিফিকেশন করে দিবেন, কেননা আমি যদি নতুন কোনো ভিডিও আপলোড দিই তা সবার আগে পেয়ে যাবেন আপনি। আমি মনে করি আজকের ভিডিওটা আপনার অনেকটা হেল্পফুল হবে, কেননা আমাদের দৈনন্দিন কাজের ক্ষেত্রে এই ভাষাগুলো আমাদের খুব বেশি প্রয়োজন। মাথা মালাই কাপালা, চুল মালাই রুম্বুট, কপাল মালাই ডাহি, চোখ মালাই মাথা, বুমরি মালাই আলিত, গাল মালাই পিপি, নাক মালাই হিডুং, ঠোঁট মালাই বিবিয়ার, জিহ্বা মালাই লিডা, দাঁত মালাই গিগি, কান মালাই তেলেঙ্গা, বুক মালাই দাদা, পেট মালাই বুরুত, হাত মালাই তাঙ্গান, আঙ্গুল মালাই জাডি, চামড়া মালাই কুলিট, পশম মালাই বুলু, পা মালাই কাকি, হাঁটু মালাই লুতুত, রক্ত মালাই দারা, ব্যথা মালাই সাকিত, শরীর মালাই বাডান, পিঠ মালাই কিম্বালি, নখ মালাই কোকো। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। তো বন্ধুরা, যারা মালয়েশিয়া নতুন আইছে এবং যারা আসবে, তারা যদি আপনার কোনো বন্ধু হয় বা কোনো আত্মীয় স্বজন হয় তাহলে প্লিজ ভিডিওটা তাদের সঙ্গে শেয়ার করবেন, কেননা তারা অনেকেই বই দেখে ভাষা শেখে, কিন্তু তারা জানে না যে বইয়ের ভাষার সঙ্গে মালয়েশিয়া আঞ্চলিক ভাষার কোনো মিল নাই।